হ্যালো ফ্রেন্ডস, এই মেডিসিনটি হচ্ছে টেডিকফ এলএক্স কফ সিরাপ। এটি হচ্ছে চিলড্রেন কফ সিরাপ, বাচ্চাদের জন্য। এটিতে পরিমাণ হচ্ছে 60 ml থাকে এবং এটি হচ্ছে শিডিউল জি প্রেসক্রিপশান, অর্থাৎ এটি হচ্ছে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া খাওয়া বিপজ্জনক হতে পারে। এবং শিডিউল এইচ প্রেসক্রিপশান, এটা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী রিটেল দোকানে বিক্রি করা যাবে না। এই ওষুধটির দাম হচ্ছে ভারতীয় মুদ্রায় 74 টাকা 7 পয়সা এবং এই ওষুধটি খাবার আগে হচ্ছে ঝাঁকিয়ে খেতে হয়, শেক ওয়েল বিফোর ইউজ। এবং এই ওষুধটি বাচ্চাদের জন্য ইউজ করা যাবে। বাচ্চাদের জন্য এটা রিকমেন্ডেশন বা বানানো হয়েছে। এটি মার্কেটিং করেছে ম্যাগনেট ল্যাব প্রাইভেট লিমিটেড। এই ওষুধটি মার্কেটিং করেছে এবং এই ওষুধটির মধ্যে কম্পোজিশন আছে বা কী কী উপাদান আছে। প্রতি 5 ml এর মধ্যে প্রোমিথাজিন হাইড্রোক্লোরাইড আছে 1.5 মিলিগ্রাম অ্যান্ড ফলকোডিন আছে 1.5 মিলিগ্রাম অ্যান্ড ফ্লেভার বেস হচ্ছে কোয়ান্টিটি সাফিসিয়েন্ট। এই সিরাপটি হচ্ছে যেসব বাচ্চাদের বা চিলড্রেনদের হচ্ছে প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে, কোনো সর্দি উঠছে না, প্রচুর পরিমাণে কষ্ট পাচ্ছে, তখন এই সিরাপটা দিতে হবে। 5 বছরের বাচ্চা হলে 5 ml করে দিনে 3 বার, খুব বেশি হলে খাবার পরে। এবং 2 বছর 2.5 বছরের বাচ্চা হলে 2.5 ml করে দিনে 3 বার বা 2 বার। ওটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিতে হবে, পেশেন্টের কী সমস্যা কন্ডিশন অনুযায়ী ডাক্তার ব্যবহার করে থাকেন। এই সিরাপটা আপনারা খাওয়াতে পারেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এটা খুব সুন্দর, দারুণ রেজাল্ট দেয় কাপ সিরাপের জন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।